গুরুদেব আমাদেরকে একটু সময় দেন গুরুদেব। ঠিক আছে আপন দোলা বিদায় বেলা আমরা একটু আমাদের মাকে ডেকে নেই গুরুদেব। মা
গুরুদেব, আমাকে হত্যা করুন গুরুদেব। ছোট ভাইয়ের ব্যথা সহ্য করতে পারবো না গুরুদেব। না গুরুদেব না, আমি ছোট হয়ে বড় ভাইয়ের রক্ত সহ্য করতে পারবো না গুরুদেব। আগে আগে আপনি আমাকে হত্যা করুন। না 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 না, চলে যাব গুরুদেব। আগে কাছে গুরু বড় কেমন করে শৈব গুরু ছোট মায়ের ব্যথা গো, ছোট মায়ের ব্যথা আমার মাতা পরে কাজু আগে কাঠু গুরু বড় ভাইয়ের আমরা তৈরি হয়ে নিচ্ছি গুরুদেব। এবার আপনি আমাদের দুটি ভাইকে নিরাপদে হত্যা করুন গুরুদেব। ঠিক আছে রে আপনদুলাল, এবার তোমরা প্রস্তুত হয়ে নাও। তুমি ওদেরকে হত্যা করো মাস্টার। কে তুমি? আমি তোমার ধর্ম মানি না। সেই ধর্মই যদি থাকতো তাহলে পিতা হয়ে সন্তানের হত্যা আমি দিতে পারত না। মানি না তোমার সেই ধর্ম। আমি তোমার বিবেক পারি না। সে বিবেক যদি থাকতো মাতৃহারা দুটি সন্তানকে কেন কালীর মন্দিরে নিয়ে আসবো?
মানে না তোমার বিবেক। কে কে তুমি? ঘুরে দেখি মীর কাসেম, কিন্তু তুমি ঘুরে আমি এসেছি। তুমি ওদেরকে হত্যা করো না মাস্টার, তুমি আমাকে হত্যা করে না। তা বন্ধু, আমি এই শয়তান দুটোকে হত্যা করব। মাস্টার দাঁড়া, মাস্টার ওগো মাস্টার, তুমি না বলেছিলেন আপন দুলালকে লেখাপড়া করে আমি একজন মানুষের মতো মানুষ করে তুলব? তুমি তুমি কেন তুমি এই কালিমার মন্দিরে এনেছো? একবার তাকিয়ে দেখো, বাহারা দুটি সন্তান কিভাবে কাঁদছে। ওরে মাস্টার, তুমি কি পারো না মাস্টার ওদেরকে ক্ষমা করতে? মাস্টার কাকাবাড়ি মীর কাসেম, আমি যাদেরকে হত্যা করতে পারবো না বন্ধু, তুমি ওদেরকে নিয়ে চলে যাও। তোরা তোদের কাকার সঙ্গে চলে যা। গুরুদেব ওই যে দেখ, ওই গাছের সঙ্গে দুটি ঘোড়া বাঁধা আছে। একটি ঘোড়া সাদা, একটি ঘোড়ার নাম। তাই তো দুই ভাই ওই দুটি ঘোড়ায় চড়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে। বাবা আমরাও তো কোনোদিনই কোথায় যাইনি কাকা বলি। আমরা দুটি ভাই কোথায় যাব কাকা বলি, কোথায় যাব? আমি হতরের সাথে যাবো রে বাবা। তোরা চলে যা বলছি। ঠিক আছে কাকা বলি, আপনাদের দুজনকে আমরা দুটি প্রণাম করে যেতে যাই কাকা বলি। গুরুর হাতে দেখিয়ে রাখিবে জীবনে মরণে
তুমি ছেড়ে চলে যেতে হবে। অজানা পথে জানি না চলে আমরা চলেছি অজানা পথে জানি না বলে ভাগ্যে কি আছে একালে যদি না হয় দেখা পরকালে যেন হয় গোসাখা পরকালে যেন হয় বিদায় কালে দেখে যাই গুরু ব্যথা ভরা রাখি যত্ন